জীবনে যা চেয়েছি তার কমই পেয়েছি, আর যা পেয়েছি তার চেয়ে বেশি হারিয়েছি। আজ বহুদিন হলো মা নেই ঘরে, তবু মনে হয় এই তো রান্নাঘরের দরজাটা খুললেই দেখা পাবো তোমার হাসি মাখা মুখটা। সেই মুখটা এখন শুধু ছবির ফ্রেমে বাঁধা, তবু যেন জীবন্ত হয়ে ওঠে প্রতিদিন সকালে। তুমি জানো মা, তোমার চলে যাওয়ার পর এই ঘরটা প্রতিটি জিনিস যেন বদলে গেছে, তবু কোথাও একটা তোমার গন্ধ রয়ে গেছে। চুলার পাশে, বালিশের কোণে, বা হয়তো বাতাসে ভেসে থাকা কোনো নিঃশ্বাসে। বুড়ে ঘুম ভাঙে এখনো তোমার সময় মতো, কারোর শরীর যেন অভ্যস্ত হয়ে গেছে তোমার ডাকে। উঠ বাপ, স্কুলে দেরি হবে। আজ স্কুল নেই, পড়াশোনাও নেই, তবু মনে হয় তুমি এখনো ডাকছো সেই মধুর সুরে। তুমি যখন বেঁচে ছিলে মা, তখন বুঝিনি ভালোবাসার মানে। মনে হতো তুমি রাগ করো, ভোকো, অকারণে চিন্তা করো। আজ বুঝি তোমার বকুনি ছিল সবচেয়ে বড় আশীর্বাদ। তোমার বয় ছিল ভালোবাসার গভীর রূপ। তুমি কি মনে করো মা, আমি ছোটবেলায় অসুস্থ হলে তুমি সারা রাত ঘুমাওনি? আমার কপালে হাত রেখে বলছিলে, বাবা এখন কেমন লাগছে? আমি বলতাম ভালো আছি, আর তুমি তখনই নিঃশ্বাস ছাড়তে, যেন পৃথিবীর সবচেয়ে বড় কাজটা শেষ হলো। আজও আমি অসুস্থ হলে কেউ এমন করে জিজ্ঞেস করে না, কেউ রাত জেগে আমার মাথায় পানি দেয় না। ডাক্তার সে ওষুধ খায়, কিন্তু তোমার সেই ছোঁয়ার মতো আর কিছুই নেই মা, কিছুই নেই। মা, তুমি যখন শেষবার চোখ বন্ধ করলে আমি কিছুই বলতে পারিনি। চোখের জলে সব কথা ভেসে গিয়েছিল। হয়তো বলতে পারতাম, মা আর একটু থাকো, আমি এখনো প্রস্তুত না তোমাকে ছাড়া। কিন্তু তুমি চলে গেলে এমনভাবে যেন কাউকে কষ্ট না দিয়েই বিদায় নিতে চাও। তোমার শেষ নিঃশ্বাসের শব্দটা আজও কানে বাজে। তবুও আশ্চর্য, আমি কাঁদতে পারিনি তখন। হয়তো বিশ্বাস হচ্ছিল না যে তুমি সত্যিই চলে গেলে। এরপর কত বছর কেটে গেল, বছর যায়, উৎসব আসে, মানুষ বদলে যায়, কিন্তু আমি এখনো তোমার ছায়ায় বাঁচি। তোমার দেয়া শাড়ি এখনো আলমারিতে আছে, তোমার পুরনো বই, তোমার চশমা, সব যেন তোমার অস্তিত্বের সাক্ষী। আগে যখন বৃষ্টিতে ভিজতাম, তুমি বারান্দায় দাঁড়িয়ে থেকে বলতে, আর ভিজিস না, অসুখ করবে। এই যে বেশ কিছুদিন আগে এক বিকেলে হঠাৎ বৃষ্টি নামলো, আমি বারান্দায় দাঁড়িয়ে ভিজছিলাম। মনে হচ্ছিল তুমি এসে বলবে, ভিজিস না বাপ, ঠান্ডা লেগে যাবে। কিন্তু কেউ আসেনি, শুধু বৃষ্টির ফোঁটা গাল বেয়ে গড়িয়ে পড়ছিল, যেন আকাশও তোমার জন্য কাঁদছিল। মা জানো, তোমার মতো রান্না, তোমার মতো হাসি কেউ পারে না। তুমি বলছিলে, যেদিন আমি থাকবো না তখন বুঝবি মা মানে কি। সত্যিই বুঝছি মা, সত্যি এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না। তুমি ছিলে আমার ভরসা, আমার পৃথিবী। তুমি ছিলে আল্লাহর দেয়া সবচেয়ে বড় ছায়া। আজ তোমার নাম নিলে বুক কেঁপে ওঠে, চোখে বেসে ওঠে সেই মুখ, যে মুখের দিকে তাকিয়ে আমি শান্তি পেতাম। মা, আমি জানি তুমি আছো, হয়তো ওপারে আকাশে, হয়তো কোনো তারা হয়ে জ্বলছ, বা হয়তো আমার স্বপ্নে এসে চুপি চুপি হাত রাখছো মাথায়। তুমি এখনো আলো হয়ে আছো আমার প্রতিটি প্রার্থনার ভিতরে। কখনো কখনো মনে হয় যখন আমি কাঁদি, বাতাসে হাওয়া একটু নরম হয়ে যায়, মনে হয় তুমি চুয়ে গেলে চোখের জল। মা, তুমি ছিলে শুধু আমার জন্মদাত্রী নও, তুমি ছিলে আমার জীবনদীপ, আমার শিক্ষক, আমার আশ্রয়। তুমি শিখিয়েছিলে মানুষকে ভালোবাসতে হয়, যদিও তারা সবসময় ভালো না। এই কথাগুলো আজও আমাকে বাঁচিয়ে রাখে। রাতের আকাশে যখন পূর্ণ চাঁদ ওঠে, আমি তাকিয়ে বলি, দেখো মা, তোমার আলো আজও পৃথিবী ছুঁয়ে আছে। আর তখন মনে হয় তুমি হাসছো, ঠিক যেমন হাসতে ছোটবেলায় আমি কিছু ভুল করলেই। একদিন যখন আমারও সময় হবে যাওয়ার, আমি চাই তুমি যেন দরজার সামনে দাঁড়িয়ে থাকো, চীনা মুখে সেই চীনা হাসি নিয়ে বলো, এই যে অনেক দিন পর দেখা হলো। আমি বলবো, মা, আমি আর কোথাও যাব না, এইবার তোমার কাছেই থাকবো চিরদিন, অনন্ত আলোয়। তুমি আর কখনো আমাদের ছেড়ে চলে যেও না।